প্রথমে এটা দেখে অবাক, দেখি ডেস্কের সাথে ছেলেমেয়েরা আটকে আছে, কোনো মাংস নেই। মানে ওই দোকানে আমরা বিভিন্ন মার্কেটে গেলে দেখি না পুতুল দাঁড়িয়ে আছে, সেরকম ছেলেমেয়েরা বসে আছে, তারা কোনো লড়াচড়া নাই, মারা যায়। মানে তারা বইয়া কোচিং করতে আছে, তারা ডেস্কের উপরে বসে আছে, সেই অবস্থায় তাদের উপরে মানে আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সাদা মাংসটাতে সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। পরে আমি আরো ভিতরে যাই, দেখি যে ভিতরে আপনার